নমস্কার বন্ধুরা, মম ডটার্স প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। আমার নতুন পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার ফ্যামিলিতে এখনও যোগ দাওনি তারা ঝটপট আমার ফ্যামিলিতে চলে আসো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দাও, যাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমি লঙ্কার দানা কেন ছাড়াচ্ছি। এটা আমার আজকের রান্নার প্রিপারেশন। তো চলো তোমরা দেখে নাও আমি এটা কী করি। আর একটা কথা বলি এই রেসিপি সম্বন্ধে, তোমরা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছো আমি কী বানাচ্ছি। এই রেসিপিটা আমি 6-7 বছর আগে ইন্টারন্যাশনাল ফুড ম্যাগাজিন হ্যাংলা হেসেলে দিয়েছিলাম এবং সেখান থেকে আমি প্রাইজ পাই। তো ভাবলাম আমি ওয়াইটি প্ল্যাটফর্মে আমার ফ্যামিলি এখানে আমি আমার এই রেসিপিটা শেয়ার করি। যদি তোমাদের রেসিপিটি ভালো লাগে অথবা খারাপও লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক অবশ্যই করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বন্ধুরা, যারা আমাকে নতুন বন্ধু করছো প্লিজ 24 ঘন্টা সময় দাও। ও 2 ঘন্টা যদি বেড়ে যায় তাতে কোনো অসুবিধা নেই, আমি তোমাদের সবার নাম লিখে রাখি। তোমরা দয়া করে এসে ডাকাডাকি করো না প্লিজ, তাতে তোমাদেরও ক্ষতি আমারও ক্ষতি। তো চলো রান্না শুরু করি। তো দেখো এখানে আমি 300 গ্রাম চিকেন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা ম্যারিনেট করব। আমি দিলাম এখানে 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন চিলি সস আর 1 টিস্পুন সয়া সস, প্রয়োজন মতো নুন আর 1 টিস্পুন ভিনেগার। তো সমস্ত উপকরণ দিয়ে চিকেনটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। আর একটা কথা বলি, এটা বোনলেস চিকেনও করা যায়, আমি উইথ বোনে করেছি, তোমরা চাইলে বোনলেসও এটা করতে পারো। তো খুব ভালোভাবে এটা মাখিয়ে ওভারনাইট রাখতে পারলে খুব ভালো হয়। আর যদি তা না পারা যায় 5-6 ঘন্টা রাখলেই হয়ে যায়। তো চলো এটা আমি 5-6 ঘন্টা রেখে দিচ্ছি, তারপর আমি বাকি রান্নাটা করছি। তো আমার 5 ঘন্টা হয়ে গেছে, খুব ভালোভাবে এটা ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস দেব। আমি এখানে দিলাম 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর দেবো 1 টেবিল স্পুন ময়দা। এবার ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে আমি খুব ভালোভাবে কোট করে নেব। তো দেখো আমার চিকেনটা কোট করা হয়ে গেছে। এবার কড়াইতে বেশ খানিকটা তেল হাই ফ্লেমে গরম করে গ্যাসটা সিমে দিয়ে দেবো, দিয়ে আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো ওপর থেকে একদম ক্রিস্পি হবে না, কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ফ্রাই হবে, সেইভাবে ভাজবো আর কি, যাতে চিকেনটা বেশ একটা জুসি জুসি ভাব থাকে, সেরকম করে চিকেনগুলো ভাজতে হবে। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি সসটা তৈরি করি। লঙ্কাগুলো আমি ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুক্ষণ, লঙ্কাটা আমি পেস্ট করে নেব। এবার আমি কিছুটা রসুন, কিছু বলতে 10-15 কোয়া রসুন আর অল্প একটু আদা কুচি করে নেব, মানে খুব ভালোভাবে মিহি কুচি করে নিচ্ছি। আদা বাটা রসুন বাটা দিয়ে সসটা তৈরি করলে ভালো লাগে না, এটা কুচনো আদা রসুন দিয়ে ভীষণ ভালো হয়। তো দেখো খুব ভালোভাবে মিহি করে কুচনো হয়ে গেছে আমার। আর শুকনো লঙ্কাটা আমি বেটে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে গরম করে আদা রসুনটা ছেড়ে দেব। গ্যাসটা আমি কমিয়ে দেব, কারণ আদা রসুনটা আমার নরম করতে হবে, এটা আমার ক্রিস্পি ভাজলে হবে না, একটা সফট আদা রসুনের ভাজা হতে হবে। দিলাম অল্প নুন, আর কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমার এটা ভাজতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা মিহি হয়েছে কুচোনোটা, যদিও আমি নিজের হাতে এটা কুচোইনি। তো
এর মধ্যে আমি এবার লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এই লঙ্কাটা একদম ঝাল হবে না, কারণ আমি বীজগুলো বের করে নিয়েছি, তোমরা দেখেছিলে। লঙ্কাটা এবার আদা রসুন কুচোনোর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দেখো ভাজাটা অনেকটা ভাজা হয়ে গেছে, কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু হয়েছে। এবার আমি এর মধ্যে একে একে অ্যাড করব সয়া সস। আমি দিলাম 1 টিস্পুন, আর চিলি সস আমি দিলাম অল্প একটু, বেশি দিলাম না, কারণ একটু তো ঝাল ওখানে হবেই লঙ্কাতে, আর চিলি সসটা দিলে যদি বেশি ঝাল হয় তার জন্য অল্প একটু দিলাম, হাফ টিস্পুন মতো দিলাম। দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর সেই জলটা যে রেখেছিল লঙ্কার, সেই জলটা আমি দিয়ে দিলাম এখানে। আর সব কিছু ব্যালেন্স করতে দিলাম অল্প একটু চিনি। তো খুব ভালোভাবে দেখো আমার সসটা তৈরি হয়ে গেছে, বেশ তেল ছেড়ে দিয়েছে। আর একটু নাড়াচাড়া করে নিলাম, দেখো কালারটা খুব ভালো চলে এসছে। এবার আমি এর মধ্যে ফ্রাই চিকেনগুলো অ্যাড করব। আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনটা সসের সাথে মাখিয়ে নেব। দেখো খুব ভালোভাবে ধীরে ধীরে করতে হবে, আর গ্যাসটা সিমে রাখতে হবে। এটা খেতে যেরকম উপরটা যেরকম দেখতে পাচ্ছ, ভেতরটা ভীষণ জুসি হয়, সসটা ভেতরে চলে যায়। উপরটাও বেশ ভালো ফ্রাই হয়েছে, ক্রিস্পি হয়নি কিন্তু জুসি জুসি ফ্রাই হয়েছে টোটালটাই। খেলে বুঝতে পারবে। তোমরা অবশ্যই এটা বাড়িতে করে টেস্ট করবে, আর আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি গ্যাসটা সিমে দিয়ে কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা স্কিপ করে দেখলে, যারা ক্লিক করে চলে গেলে, তাদেরও অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।